It immediately becomes apparent. আসসালামু আলাইকুম। আপনার পরিবারের কোনো সদস্য কিংবা যদি আপনি নিজে ঘুমানোর সময় নাক ডাকেন, তবে এটি আপনার জন্য অনেক বড় কিছু না হলেও ঘুমানোর সময় আপনার আশেপাশে যারা থাকে তাদের জন্য এটা অনেক বিরক্তিকর একটা বিষয়। তাই এই নাক ডাকার বিষয়টি নিয়ে পরবর্তীতে সবার মাঝে আপনাকে হাসির পাত্র হতে হয়। এই সমস্যাটি থেকে মুক্তি পাওয়ার জন্য তৈরি করা হয়েছে এই আধুনিক ডিভাইসটিকে। এটিতে ব্যবহার করা হয়েছে ইয়ার ফিল্টারেশন সিস্টেম, যা ঘুমানোর সময় নাক ডাকা বা ডাক্তারি ভাষায় যেটাকে বলে স্লিপ অ্যাপনিয়া কমিয়ে আনতে সাহায্য করবে। এটার পুরো নাম অ্যান্টি স্নোরিং ডিভাইস। এটা ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। আপনার নাকের লোম কিংবা নাকের মাংসে যাতে কোনো প্রকার সমস্যা না হয় এজন্য এটাতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের ABS প্লাস্টিক। ব্লু এবং হোয়াইট কালারের চমৎকার কম্বিনেশনে ডিভাইসটিকে দেখতেও বেশ সুন্দর লাগে। অ্যান্টি স্নোরিং এই ডিভাইসটির দাম রয়েছে 100 থেকে 200 টাকার আশেপাশে। কেনার জন্য লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে।